কানাডাতে ওয়েদারটা আজ থেকে বেশ আবার মেঘলা শুরু হলো, কিন্তু আমি তো ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল বড়ি বানাবার জন্য। তো বড়ি তো আমার হলো না, যেহেতু আরো 4-5 দিন মেঘলা থাকবে বলে। আমি তাই বানিয়ে নিয়েছিলাম বিউলির ডালের রস বড়া। এই রেসিপিটা হচ্ছে আমার বাবার রেসিপি। আমার বাবা খুব ভালো রান্না করতে পারতেন। আমরা যখন ছোট ছিলাম প্রায় দেখতাম এই ঠান্ডা পড়ার মুখে মুখে আমাদের বাড়িতে খুব রস বড়া বানানো হতো, আর আমরাও খুব মজা করে খেতাম। সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা চাইলে এই ইজি রেসিপিটা ফলো করে বানাতে পারো। বিউলি ডালগুলোকে তোমরা ভিজিয়ে নিয়ে সেইটা পেস্ট করে একটু মৌরি দিয়ে ব্যাস ভেজে নাও। তারপর তোমরা রসে ডুবিয়ে ফুটিয়ে নাও খানিকটা, তারপর ঠান্ডা করে খেয়ে নিও। দেখবে খুব ভালো লাগবে খেতে। আর যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে